হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শান্তাস হোম কুকিং। আজকে আমি আবার এসে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেনের একটা ভীষণই সিম্পল বাট খুবই হেলদি একটা রেসিপি, চিকেন স্টিউ। যারা ডায়েট করছেন বা যারা বেশি তেল মশলা খেতে পছন্দ করেন না, তাদের জন্য এই রেসিপিটি একদম পারফেক্ট। এছাড়া বাড়িতে যদি বাচ্চা থাকে বা বয়স্ক লোকজন থাকে বা বাড়িতে কেউ যদি অসুস্থ থাকে, তাদের জন্যও বানিয়ে দিতে পারেন চিকেন স্টিউ। পেঁপে, গাজর, ক্যাপসিকাম এবং ভীষণই অল্প তেল মশলায় তৈরি চিকেন স্টিউ। রেসিপি ভালো লাগলে লাইক দেবেন আর আপনার চেনা পরিচিত সকলের সাথে শেয়ার করার অনুরোধ থাকলো। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি 4 টিস্পুন রিফাইন্ড অয়েল। স্টিউ বানানোর জন্য বেশি তেল একদম দরকার হয় না, যেহেতু এটা হেলদি একটা রেসিপি, তাই খুব অল্প তেল মশলা দিয়ে এটা বানাবো। তেলটা গরম করে নিয়ে প্রথমে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এর সাথে দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা গোটা গোলমরিচ আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কোচানো। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কোচানো। পেঁয়াজটা একটু নাড়িয়ে চাড়িয়ে হালকা ভাজা ভাজা করে নেব। যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ এটা একটু হালকা ভাজা ভাজা করে নেব। এরপর দিয়ে দিচ্ছি 1/2 টিস্পুন রসুন বাটা আর 1 টিস্পুন আদা বাটা। পেঁয়াজ, আদা, রসুন আবারও একটু কষিয়ে নেব। নিয়ে এখন আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে 250 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনের টুকরোগুলো দেওয়ার পর এটা আগে 5 থেকে 7 মিনিট নাড়াচাড়া করে এইভাবে কষিয়ে নেব। চিকেনটা যখন হালকা ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেব। চিকেনটা দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এর সাথে আমি সবজিগুলো অ্যাড করে দেব। দিয়ে দিলাম 2 টুকরো আলু, দিয়ে দিচ্ছি 4 টুকরো গাজর, 3 টুকরো পেঁপে আর দিয়ে দিচ্ছি 3 টুকরো ক্যাপসিকাম। পেঁপে, গাজর, আলু এগুলো আমি বড় বড় করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতন নুন। নুনটা দেওয়ার পরে এগুলো আমি একসাথে খুব ভালো করে আবার 5 থেকে 7 মিনিট নাড়িয়ে চাড়িয়ে এইভাবে কষতে থাকবো। 5-7 মিনিট কষানোর পর এটা আমি ঢাকা দিয়ে দেব। এখন আমি এটা 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে দেব। 6 মিনিট পরে আমি এটা খুলে আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কষতে থাকবো। এখন দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি অর্ধেকটা টমেটো এরকম স্লাইস করে কেটে নিয়েছি আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 3টে এলাচ। 3টে এলাচ আমি হালকা করে থেঁতো করে নিয়েছি, দিয়ে দিলাম 3টে এলাচ। সমস্ত মশলা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কষতে থাকবো। কিছুক্ষণ কষানোর পরে এটা আবার আমি 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দেব। 7 মিনিট পরে খুলে দেখছি, দেখুন চিকেন থেকে তেল ছাড়তে শুরু করেছে, টমেটোগুলো একদম সফট হয়ে গেছে। চিকেন স্টিউ কিন্তু একদম বেশি কষানোর দরকার হয় না, বেশি কষলে পরে চিকেনের যে ফুড ভ্যালু সেটা নষ্ট হয়ে যায়। এখন চিকেন থেকে সম্পূর্ণভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব 1 কাপ জল। জলের কোয়ান্টিটি একটু বেশি করে দেব, কারণ চিকেন স্টিউ একটু পাতলা হয়। জলটা দেওয়ার পর এটা আমি প্রেসার কুকারে ট্রান্সফার করে দেব। প্রেসার কুকারে দেওয়ার পর এটা আমি 4 থেকে 5টা সিটি দিয়ে নেব। 4 থেকে 5টা সিটি দেওয়ার পর আমার চিকেন স্টিউ একদম রেডি হয়ে যাবে। এখন আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার গোলা। এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার 1/2 কাপ জল দিয়ে গুলে নিয়েছি, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গোলা। কর্নফ্লাওয়ারটা দিলে ঝোলটা একটু থিক হবে আর গন্ধটাও খুব ভালো হয়। এখন প্রেসার কুকারটা বন্ধ করে দিয়ে 4 থেকে 5টা সিটি দিয়ে নেব। আমার প্রেসার কুকারে 5টা সিটি লাগে চিকেনটা রেডি হতে। আপনারা আপনাদের প্রেসার কুকারের সাইজ আর চিকেনের কোয়ান্টিটি বুঝে সিটি দেবেন। 5টা সিটি দেওয়ার পর চিকেনটা আমার রেডি হয়ে যাবে। তারপরে আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে প্রেসার কুকারটা ঠান্ডা হতে দেব, দিয়ে এটা আমি আপনাদের সার্ভ করে দেখাবো। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে এটা আমি ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করব। প্রেসার কুকারটা ঠান্ডা হয়ে গেছে। এখন এটা আমি খুলে দেখছি, দেখুন আমার চিকেন স্টু একদম রেডি হয়ে গেছে। এটা আপনারা ডিনারে রুটির সাথে খেতে পারেন বা ব্রেড দিয়ে খেতে পারেন। ব্রেড দিয়ে চিকেন স্টু খেতে কিন্তু দুর্দান্ত লাগে, বা আপনারা চাইলে ভাতের সাথেও খেতে পারেন। ভীষণই অল্প তেল মশলা দিয়ে তৈরি চিকেন স্টু, ভীষণই হেলদি একটা রেসিপি, খেতে কিন্তু খুবই ভালো হয়। যারা ডায়েট করছেন বা বাচ্চাদের জন্য পারফেক্ট একটা রেসিপি।
আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগলো, কমেন্ট করে আমাকে জানান। আর রেসিপি ভালো লাগলে লাইক অবশ্যই দেবেন, আর আপনার চেনা পরিচিত, আপনার বন্ধুবান্ধব, ফ্যামিলি মেম্বার সকলের সাথে শেয়ার করে দিন রেসিপিটা। আর নতুন নতুন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হবে পরের এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। থ্যাংক ইউ সো মাচ।